কাদম্বরী দেবীর লেখা এক কাল্পনিক পত্র তার প্রিয় ভানুকে। কলমে সুজাতা দে, কণ্ঠে আমি অপর্ণা সরকার। আমার না বলা বাণী ঘন যামিনীর মাঝে, আমার না বলা বাণী তোমার ভাবনা তারার মতো রাজে, আমার না বলা বাণী। তোমার মনে পড়ে রবি, সেই গঙ্গা বক্ষে দুকুল আলোয় ভাসানো পূর্ণিমা রাতের কথা, যখন তোমারই লেখাই গানটা গেয়েছিলাম আমাদের বজরা ভ্রমণে। ভরা জোয়ার ছিল সেই সময়, তোমারও দু চোখের পূর্ণ দৃষ্টিতে, আর ওই স্রোতস্বিনী গঙ্গায়ও। তোমার জ্যোতি দাদা সুরা নাকি গানের নেশায় ছিলেন বুঁদ সেদিন। ঢুলু ঢুলু চোখে মাঝে মাঝে তাকাচ্ছিলেন আর হাঁটুতে তেহাই দিয়ে তাল ঠুকছিলেন। সেদিনের ঘটনায় তুমি কি কিছুই বোঝোনি, নাকি বুঝতে চাওনি? বলো ভানু, বলো। ওই যে তোমার দাদা নেশাগ্রস্ত অবস্থায় ভরা জোয়ারে গঙ্গায় তোমার সাথে সাঁতার প্রতিযোগিতায় নামতে চাইলেন, সেই মুহূর্তেই আমি তোমার হাত টেনে ধরে বলেছিলাম, না না রবি, তোমার যাওয়া হবে না, কোনো মতেই এই ভরা জোয়ারে গঙ্গায় নামবে না তুমি। যদিও দাদাকে বাঁচাতে শেষ পর্যন্ত জলে নামতে তুমি বাধ্য হয়েছিলে। যাক সে কথা। আজ না বলা কথাগুলো যদি না বলি, তবে আর তো বলার সুযোগই হবে না রবি। আর এই চিঠি যখন তুমি পড়বে, তখন তখন তোমার এই নতুন বৌঠান অনেক অনেক দূরের পথের পথিক রবি, অনেক দূরের পথের পথিক। রবি, তোমাকে আজ বলতে দ্বিধা নেই, তোমার সঙ্গ না পেলে এই ঠাকুর পরিবারে আমি একদম একা, প্রায় এক ঘরে হয়ে যাওয়া জীবনটা এতদিন টানতেই পারতাম না। তাই তো বাজার সরকারের কন্যা হয়ে জন্মানোর অপরাধের বোঝার মালিন্য ছুঁতে পারেনি আমায় একটুও। তুমি চোখে সেদিন আঙুল দিয়ে শিখিয়ে দিলে, জন্ম হোক যত্রতত্র, কর্ম হোক বড়। আমার গাত্রবর্ণ কৃষ্ণময় হওয়ার দুঃখ ভুলে গেলাম তোমার এই গানে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি। শিক্ষাগত যোগ্যতার বিচারে সহধর্মিণী হিসেবে আমি তোমার জ্যোতিদাদার পায়ের নখের যোগ্যও নই। এই অপবাদের গ্লানিও শুধু ভুলে গেছিলাম তোমার এই রচনায়। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। নাট্য ব্যক্তিত্ব, গান পাগল, সদা ব্যস্ত গুণবান সুপুরুষ তোমার প্রিয় জ্যোতিদাদার কোনো সময় ছিল না আমার জন্য। সারাদিন ব্যবসা নিয়ে ব্যস্ত থাকার পর একটা রাতও আমার জন্য বরাদ্দ ছিল না তার। সেগুলো থাকতো নটি বিনোদিনীর সঙ্গদানে, নাচ গানে ভরা, অথবা তোমাদের ওই মেজ বৌরানী জ্ঞানদানন্দিনী দেবীর সাথে সারা রাত গান চর্চার ব্যস্ত থাকে।
ওনার অযোগ্য হলেও উনি নাকি আমায় খুব ভালোবাসতেন রবি। কিন্তু শাড়ি গয়নায় ভরিয়ে দেওয়াকে অন্য নারীদের মতো আমি ভালোবাসা বলতে পারিনি কখনো। এই অবহেলা ও অভিমান একমাত্র ভুলেছিলাম তোমার সাথে, তোমার গানে, গল্পে, কবিতার আড্ডায় আর অভিনয়ে মেতে। তোমার এই গানেই ছিল আমার সমস্ত বেদনার প্রকাশ রবি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। তাই চমকিত মন, চকিত শ্রবণ, তৃষিত আকুল আঁখি। দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। এরপরেও ঠাকুরবাড়ি এক পিসি অভিযোগ নিয়ে প্রশ্ন তুলেছিল আমার সন্তানহীনতার অক্ষমতা নিয়ে। তোমার গানে আর কবিতায় আমার আবার নবজন্ম হয়েছিল, তাই কোনো দুঃখই আমাকে তেমনভাবে স্পর্শ করতে পারিনি। তোমার চিন্তা ভাবনা, তোমার দর্শন আর আমার বোধের বাতি ঘরে আলোর হীরক দুটি হয়ে ঝলমল করছিল। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গহনে সজল ঘন নবীন মেঘের রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। আজ যে লিখতে বসে সব মনে পড়ে যাচ্ছে রবি, কোনটা ছেড়ে কোনটা বলি তোমায়। অনেক কথাই যে তোমায় বলা বাকি রয়ে গেল রবি। 9 বছরের জন্মদিনে আমার বিয়ে হয়ে গেল তোমার কন্দর প্রকান্তি সম নতুন দাদার সঙ্গে। রূপে, গুণে, সামাজিক বিচারে তার তুলনায় কোনো যোগ্যতাই ছিল না আমার। তবু বিয়েটা আমাদের হয়েই গেল। বাবা ঠাকুরের উদারতায় নাকি সমাজে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপনের পরকাষ্ঠা দেখাতে, তা তিনি নিজেই জানেন। তবে আমার বাবার এ বাড়িতে বাজার সরকারের চাকরিতে একটা বিরাট পদোন্নতি হলো। তাকে এ বাড়ি ছাড়তে হলো রবি। গাজীপুরের জমিদারি দেখাশোনার ভার তার ওপরে দিয়ে তাকে সরিয়ে দেওয়া হলো একরকম। তোমার বয়স আর কত, বড় জোর 7। তোমার এইসব বোঝার বয়সই হয়নি তখন। তোমার মনে পড়ে তুমি স্কুলে যেতে চাইতে না, বাংলা বেশি জানায় অথবা হিন্দু সমাজের বাইরে থাকায় সহপাঠীরা নাকি তোমায় খেপাতো। প্রায় এক ঘরে হবার দশা তোমার, তার ওপর আবার সদ্য মা হারা। তোমাকে দেখে বড় মায়া হতো রবি। ঠাকুরবাড়ির রীতি অনুযায়ী বাড়ির ভৃত্যদের তদারকিতে শিশুরা বড় হতো, তুমিও তার ব্যতিক্রম ছিলে না। এ যে আমার বুকে বড় বাজত রবি। আমি বালিকা বধূ হলেও ছোট শিশুদের সাথে তোমাকে দেখভালের দায়িত্বটাও আমার নিজের হাতে তুলে নিয়েছিলাম। কি জানি মায়ের স্নেহ নাকি বড় দিদির স্নেহ, কোন ভালোবাসাটা যে এতে লুকিয়েছিল তা আজও আমি বুঝিনি জানো রবি। তবে দিন যে তোমার সাথে কিভাবে কেটে যেত বুঝতেই পারতাম না। মনে আছে রবি তোমার
সেই তোমার আর আমার দাবা খেলায় তোমায় হারিয়ে দিলেই তুমি রেগে গিয়ে দাবার গুটিগুলো সব কেমন ওলটপালট করে দিতে, বারবার হাঁটতে আমার কাছে, তবু খেলা চাই চাই। আর আমি মুখে আঁচল চাপা দিয়ে হাসতাম, খুব হাসতাম। তুমি আরও রেগে গিয়ে, মনে আছে একবার তুমি আমার কালো পাড়ের শান্তিপুরি শাড়ির আঁচলের খুঁটটাকে জোরে টেনে ধরতেই সেটা ছিঁড়ে গিয়েছিল? তখন কি অনুতাপ তোমার ওই দু চোখে। আচ্ছা, মনে পড়ে রবি, দিনের শেষে সেই আমার ঘরের লাগোয়া তেতলার ছাদে মাদুরার তাকিয়া পড়তো, তোমার নতুন দাদা বাজাতেন, শরৎ বা বেহালার সুরে আমরা হারিয়ে যেতাম। আমি কখনো দু এক কলি তোমার সাথে সুরও মিলিয়েওছি। তুমি বেল ফুলের গন্ধ খুব পছন্দ করতে, তাই নিজের হাতে মালা গেঁথে নিতাম। বৈশাখী বিকেলে আমি চুলে আলবাট কেটে পরিপাটি করে বেঁধে গা ধুয়ে এসে বসতাম তোমাদের সাথে। রূপো রেকাবিতে করে বেল ফুলের গোড়ে মালা আর ভেজার রুমাল রেখে দিতাম। পিরিচে ঢালতাম বরফ কুচি দেওয়া শরবত, বাটাতে রাখতাম ছাঁচি পান, আর আমার সূচিকর্মের শেষটুকু নিয়ে বসলে নীরব প্রশংসা ফুটে উঠত তোমার দু চোখে। তোমার দাদা ব্যবসার কাজে ব্যস্ত থাকলেও কবিতার আলোচনা আর গল্পে আমাদের আসর কিন্তু ঠিক জমে যেত। নিস্তব্ধ অলস দুপুরগুলোর শ্রোতা শুধু তখন আমি একা। বিদ্যাপতির গান, মৃদু গম্ভীর স্বরে গভীর আলোচনায় নেমে আসতো পুলকিত জ্যোৎস্না, খুনসুটি বা তর্কে নেমে আসতো ঝিরঝিরে ভেজা শ্রাবণী সন্ধ্যা। এমনই একটা একাকী দিনে তোমায় প্রশ্ন রেখেছিলাম রবি, তোমার বাইরের কোনো বন্ধু নেই? ছেলেদের সাথে তুমি মেশো না কেন? তোমার প্রথম কলেজ দিনের অভিজ্ঞতা শুনে বুকটা আমার বেদনায় টনটন করে উঠেছিল। হা ভগবান, তোমার লম্বা চুলের জন্য ছেলেরা তোমাকে বাইজি সম্বোধনে অপমান করেছিল, আর সেই দিনটাই তোমার কলেজের শেষ যাওয়া। এটা জেনে কি যে এক বিস্বাদে কষ্ট পেয়েছিলাম তোমায় বোঝাতে পারবো না রবি। আসলে তোমার অপমান যে আমারই অপমান। তোমার লেখা যেদিন ভারতী পত্রিকায় প্রথম ছেপে বার হলো, সে আমার কি আনন্দ। তোমার কবিতার খাতায় হিজিবিজি লিখে দিতাম মনে যা আসতো তাই। তোমার কবিতার কঠোর সমালোচনাও করতাম। তোমাকে খ্যাপাতাম এই বলে, বিহারী চক্রবর্তীর মতো কবিতা লিখতে পারবে কোনো দিন? ওইসব ব্যঙ্গোক্তি যেন সেদিন সার্থক মনে হয়েছিল। আর তুমি দুঃখ পেয়ে বললে, বৌঠান, তোমার লেখা ছাপা হয়নি আর আমার এই হিজিবিজি লেখা ছাপা হয়ে গেল। আমার আনন্দে তখন চোখে জল এসে গেল জানো। আমার কথাও তুমি এত ভাবো রবি, এতখানি ভাবো? নির্বাক হয়ে তাকিয়েছিলাম সেদিন তোমার দু চোখে। মনে পড়ে গেল তোমার লেখা সেই গান, চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণায় আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা। আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন, সন্তাপে প্রাণ যায় যায় যে পুরে, চোখে আমার তৃষ্ণা। তোমার নতুন দাদা তখন নটি বিনোদিনীর প্রেমে পাগল। তার লেখা প্রেমপত্রটা একদিন পেলাম তোমার দাদার জামার পকেটে।
নীরব আমি, যেমন নীরব ছিলাম পার্ক স্ট্রিটের বাড়িতে। রাতের পর রাত গানের মহলা চলছে জ্ঞানদা দিদির সাথে, জেনেও। বলো রবি, বলো বলো, আমি কি নিয়ে বাঁচি? একাকিত্ব ভুলি শুধু তোমার সাহচর্যে। পরতে পরতে নিজের অজান্তেই জড়িয়ে ধরি তোমার ছন্দ আর তোমার সুরকে। যেমন লতা গাছ জড়ায় বটবৃক্ষকে। মনে পড়ে রবি তোমার দাদা, তুমি, আমি ও পরিবারের সকলে ঠাকুর বাড়িতে যে নাটকটা মঞ্চস্থ করেছিলাম, সেই অলিলবাবু নাটকের হেমাঙ্গিনী চরিত্রে আজও আমি বুঁদ হয়ে ডুবে আছি। যেখানে তোমাকে বলেছিল, হেমাঙ্গিনী, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। আজও যেন লক্ষবার অনুরণিত হয় সেই ধ্বনি। তোমার লেখায় পাই সেই সুবাস। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। আমি সকল দাগে হব দাগী, কলঙ্ক ভাগী। তোমার পথের কাঁটা করব চয়ন, যেথা তোমার ধুলায় শয়ন। পথের কাঁটা করব চয়ন, যেথা তোমার ধুলায় শয়ন। সেথা চল পাতবো আমার তোমার রাগে অনুরাগে, কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। তোমার 16 বছরে লেখা এই গানই আমার দুঃখ বেদনার উপশম। আমার সর্বক্ষণের সাথী, 18 যুবতী বধূ তখন। আমি একাকিনী, সম্পূর্ণ একা। তুমি গেলে বিলেতে, বলা ভালো পাঠিয়েই দেওয়া হলো তোমায়। ঠাকুর বাড়িতে আমাদের মেলামেশায় উঠেছে চাপা গুঞ্জন, ফিসফাস, আর তাতে ঘৃতাহুতি পড়ল মেজ বৌরানীর কটাক্ষে। নতুন বৌরানী তার ছোট দেবরটির মাথা খাচ্ছেন। তুমি চলে গেলে বিলেত। আবার অপমান অবসাদ ভুলতে জড়িয়ে ধরলাম সেই তোমারই গানকে। তবু মনে রেখো, যদি দূরে চলে যাই, তবু মনে রেখো, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো, তবু মনে রেখো। ভানু, তুমি যে কবে বিদেশ থেকে ফিরবে সেই আশায় দিন গুনে চলি। তুমি বিদেশে আর আমি একাকিনী, সংসারে প্রায় পরিত্যক্ত, অবসাদে জর্জরিত অষ্টাদশী অসহায় এক নারী। আমার মর্মব্যথা কেউ বোঝেনি, একমাত্র তুমি ছাড়া। আচ্ছা রবি, তোমার আমার এই স্বচ্ছ অভূতপূর্ব সমঝোতা সুন্দর সম্পর্কের ঠিক কী নাম দেব বলো তো, যা নিয়ে ঠাকুর পরিবারের অন্দরে এত ভ্রুকুটি আর বিতর্কের জাল ছড়িয়ে দেওয়া হয়েছে। তোমার আমার সম্পর্কের এই বহুবিধ রসায়ন আমরা নিজেরাই কি চাই বুঝেছি যে অন্য লোকে বুঝতে পারবে।
শুধু একমাত্র তুমিই জানো রবি, কতটা প্রত্যাশাবিহীন আন্তরিক ছিল তোমার প্রতি আমার শুভেচ্ছা আর মঙ্গল কামনা। সন্তানহীনা এই এক পক্ষের অভিযোগ মাথায় নিয়ে আর কতদিন বাঁচা যায় রবি? মাতৃত্বের স্বাদ পেতে চায় আমার বুভুক্ষ হৃদয়। তাই আমাদের স্বর্ণকুমারী ছোট্ট ফুটফুটে একরত্তি মেয়েকে নিয়ে ভুলেছিলাম সব। ওকেই নাওয়াই খাওয়াই। কোথা থেকে যেদিন কেটে যায় জানি না। উর্মিলার কান্না হাসির দোলাদুলুনিতে খুঁজে পেলাম নিজের মাতৃসত্তাকে। কিন্তু অলক্ষ্যে ঈশ্বরও হেসেছিলেন বোধহয়। 2 বছরের সোনার টুকরোকে টেনে নিয়ে নিলেন নিজের কাছে। লোহার ঘোরানো সিঁড়ি থেকে পড়ে গিয়ে দুর্ঘটনায় হওয়া ওর মৃত্যুর দায়টাও মিথ্যে করে চাপিয়ে দেওয়া হলো আমারই উপরে। একে তো সন্তান হারানোর শোকে অব্যক্ত যন্ত্রণায় কাতর ছিলাম, তার উপর এই এত বড় অপবাদ। আর সহ্য হলো না রবি। আত্মহননের চেষ্টা করলাম আমি, কিন্তু এমনই পোড়া কপাল আমার, সেই চেষ্টাও বিফলে গেল। বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়। কিভাবে যেন সেদিন বেঁচে গেলাম। তুমি তখন সদ্য বিদেশ থেকে ফিরেছ। আমার ঘর আবারও দক্ষিণা বাতাসে ভরে গেল। আসলে তুমিই তো বাঁচিয়ে দিলে। এত অফুরান প্রাণশক্তি তোমার ভেতরে যে মরা বৃক্ষ প্রাণ ফিরে পায়। তোমার গানে ভেসে আসে তার সুগন্ধ, আর আমার মনের জানালা খুলে গেল। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। আবারও সখ্যতার সহমর্মিতার হাত বাড়িয়ে দিলে তুমি আমার দিকে। অপরাহ্নের ঝিম ধরা সুবাসের কাব্যের নেশায় আবার মেতে উঠত দুটি প্রাণ। বিকেলের মরা আলোয় ছাদের গাছে জলরোপণে ক্লান্ত আমার গালে অজান্তে লাগা মাটি লেপা হাতের ছাপ মুছিয়ে দিতে তুমি সযত্নে। আর দুকলি গেয়ে উঠতে, ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি। ভালোবাসি ভালোবাসি। জানো রবি, ভালোবাসা কি জিনিস কখনো বুঝিনি। থরো থরো বুকে কাঁপন জাগায়, এই কি ভালোবাসা? নাকি দৃষ্টিপথে এক পলক থমকে তাকানো, এই ভালোবাসা? না দেখলে চোখ জলে ভরে, আবার আবার দেখা মিললেও অকারণ কান্না পায়, তবে এই কি ভালোবাসা? সামনে না চাইলেও কেন পেতে চায় গোপন মন, এই কি তবে প্রেম? দ্বিধা কেটে যায় তোমারই লেখায় আর তোমারই সুরে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারায়েছি। আমি পেয়েছি আঁধার রাতে, না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়।
যত দিন যায় তোমার জ্যোতিদাদার ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটতে থাকে। সমাজের মান্যী গণ্যী মানুষজনের কাছে তার সমাদর খ্যাতি প্রতিপত্তি উত্তরোত্তর বাড়তেই থাকে। বাড়ে তার ব্যস্ততাও। আমাদের গান আর কাব্য আলোচনার বৈকালিক আসরে তার উপস্থিতির হার ক্রমশই কমতে থাকে জানো রবি। তুমি সেজন্য ক্ষোভ প্রকাশও করেছো আমার কাছে অনেক, কিন্তু তোমাকে একান্তে পাবার জন্য নাকি স্বামীর খ্যাতি বৃদ্ধি, কোনো আনন্দ যে বুকে পুষে রাখি তাও সঠিক করে বলতে পারি না রবি। দ্বিধা আর দ্বন্দ্ব, দুই সখী আমার দিক থেকে দুহাত ধরে টান দেয়। তাই ভানু সিংহ এই ছদ্মনামেই লেখো না কেন বলেছিলাম তোমাকে কতবার। যে প্রিয় লেখাগুলো ছিল আমার প্রাণের আরাম আর হৃদয়ের সুখ, ভানু নামটাও কি ভালো করে তোমার পছন্দ হয়ে গেল। তবু যে কিসের অলসতা, একটা আড়ষ্টতা ছিল রবি তোমার ভেতরে, আজও বুঝতে পারিনি তা। তোমার কবিতার সমালোচনা আর সঙ্গলাভে লিখে ফেলেছিলাম 2-4টে কবিতা আমিও। তারই একটা তোমাকে পড়ে শোনাচ্ছিলাম সেই দিন সন্ধ্যায়। হঠাৎ চোখে পড়ে গেল দরজার পাশে ও যেন কার শাড়ির আঁচল। অলক্ষ্যে দাঁড়িয়ে আমাদের কথোপকথন গোপনে শুনছিলেন জ্ঞানদানন্দিনী দিদি। ব্যাস, আমাদের সুখের দিন হলো শেষ। বোধ করি তারই প্ররোচনায় বাবা ঠাকুরের নির্দেশে তড়িঘড়ি খুব সাদামাটাভাবে তোমার বিবাহ দেওয়া হলো। ঘরে এলো মৃণালিনী, বুঝিবা তোমার নতুন প্রেরণাদাত্রী। মাত্র 4 মাসে তুমি সব কিছু ভুলে গেলে। এই 4 মাসে একান্তে কাব্য আলোচনায় আর ডাক পড়ল না তোমার এই নতুন বউঠানে। জীবনের 25টা বসন্ত পার করে এসে আজ বুঝলাম তোমার কাব্যের আকাশে আজ আর আমি একা নই। মৃণালিনী ছাড়াও তোমার অনুপ্রেরণাদাত্রী আর অনুরাগীর সংখ্যা আজ শুধুই ঊর্ধ্বগামী। তাই আমার ছোট্ট আঁচলের বাঁধন থেকে মুক্ত করে দিলাম তোমায় রবি। আর আমাকে ডেকো না, আর আমাকে ডেকো না রবি। ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। মনে পড়ে যায় তোমার এই লেখা। আবার একাকিত্ব আর অভিমান আমাকে ঘিরে ধরল চারপাশে। এই বেদনা ঢাকতে আফিমের গুলি জোগাড় করা শুরু করলাম গোপনে। ঘুমের ঘরে যে পড়েছে চাবি, মনকে প্রবোধ দিয়ে ভুলিয়ে নিতে চাইলাম সব। তোমার দাদার নাম যশের গরিমায় ভুলিয়ে নিলাম নিজেকে। স্বামী গরবে গরবিনী হয়ে বোধহয় ভোলাতে চাইলাম নিজেকে। আজ সেই বিশেষ অনুষ্ঠানের দিন রবি। আজ 1884 সালের 19শে এপ্রিল। তোমার জ্যোতিদাদা নতুন জাহাজ কিনেছেন। সেই জাহাজের আজ উদ্বোধন। ঠাকুর পরিবারের মুকুটে যোগ হতে চলেছে নতুন পালক। সমাজে আর ইংরেজদের ঘরোয়া আড্ডায় সবার মুখে মুখে প্রশংসা পাচ্ছে এই খবর। সত্যি বলতে কি রবি, এ কথা আমার কানেও আসছে, আর মনের কোণের কোথায় যেন এক গৌরব অনুভব করছি। তবে কি তোমার জ্যোতিদাদাকে আমি আজও ভালোবাসি? আর তিনি নিশ্চয়ই আজ নিজে আমাকে নিতে আসবেন।
শ্রীরামপুরে গঙ্গা বক্ষে ভাসমান জাহাজকে কেমন করে সাজিয়েছ তোমরা, দেখবো না? তুমি, তোমার জ্যোতিদাদা আর জ্ঞানদা দিদি মিলে দুদিন ধরে কি যে তদারকি করছো কে জানে। নিশ্চয়ই জানি সাজসজ্জায় তোমরা বিদেশি জাহাজকেও টেক্কা দেবে। কি যে আনন্দে হচ্ছে আমার আজ। সারা রাত ধরে চলবে খানা পিনা আর আতশবাজির রসনাই। সরকারি উচ্চপদের মানুষজন আর সাহেব শুভরাও আসবে বোধহয়। আজ আমি পরাণ ভরে সাজব। ঠাকুর বাড়ির সবাই তো যাবে। দেখি তোমার পাশে একরত্তি রোগা মৃণালকে বেশি মানায়, নাকি তোমার সুপুরুষ দাদার পাশে রাজ ইন্দ্রাণীর সাজে আমায়। সেও তো গেল ঠাকুরবাড়ির অন্যদের সাথে শাড়ি গহনায় সেজেগুজে। তোমার দাদা আমাকে যে অফুরান গহনা আর শাড়ি দিয়েছিলেন, কোনো দিনও সেভাবে পরা হয়নি জানো রবি। কেন, আড়ম্বর ভালো লাগেনি আমার কোনো দিনই। কিন্তু আজ বেছে নেব তার দেওয়া সেরা নীলাম্বরী বেনারসি শাড়িখানা। এক গা গহনায় সেজে, আলতায় পা আর পানের রসে ঠোঁট রাঙিয়ে পোশাকে দেব চাপা ফুলের সুবাস। তার ভালোবাসাকে দুহাতে ঠেলেছি এতদিন। হ্যাঁ, এও তো ভালোবাসাই। সব পুরুষেরা তো শাড়ি গহনায় মেয়েদের ভালোবেসে উপহার দেয় রবি। তবে কেন আমি অন্যরকম ভালোবাসার কাঙাল হব? না, আমিও আর 5টা মেয়ের মতোই স্বামীকে ভালোবেসে জড়িয়ে ধরে আহ্লাদ করব, স্বামী সোহাগিনী হব। বোকার মতো নিজেকে বঞ্চিত করে রেখেছি এতদিন। কি বোকা আমি, কি বোকা না আমি। কই, রাত তো অনেক হলো। সেজে গুজে রানীর মতন তো বসেই আছি। আর কত দেরি হবে তাঁর আসতে? উপর দুহাতে পড়েছি কৃষ্ণচূড়া, দুহাতে মান্তাসা, গলায় পড়েছি চন্দ্রহার, কানে পড়েছি কানবালা, নাকে পড়েছি টানারথ, রতন চূড়ে দুহাতের আঙুলগুলো সাজিয়েছি। চুলে আলবার্ট কেটে বেঁধেছি বড় খোপা, চুলে গেঁথেছি সোনার কাঁটা আর সোনার চিরুনি গুজেছি খোঁপায়। কোমরে পড়েছি বাজুবন্ধ, টায়রা টিকলিতে সেজেছি একেবারে নববধূর সাজে। কখন আসবেন তোমার নতুন দাদা, আমার প্রাণনাথ? বাতিওয়ালা রাস্তার গ্যাস বাতিগুলো তো নিভিয়ে দিচ্ছে ওরা একে একে। আমার জীবনের শেষ আশার প্রদীপটাও কি নিভে যাচ্ছে? সব সাজি কি বৃথা? হায় ঈশ্বর, আমার ভালোবাসার ছিঁড়া আঁচলের খুঁটে কেউ বাধা পড়ল না। সবাই আমাকে ফাঁকি দিল। যে আমি একা, সেই একাই থেকে গেলাম চিরকাল। কি হবে এই গহনা সাজসজ্জা? দূর হতরা, আজ এসব আমার কাছে নিষ্প্রয়োজন। আমার আজ একটু শান্তির ঘুমের বড় দরকার। আমার কত বিনিদ্র রাত্রে সাক্ষী আছে চাঁদ আর যত তারার দল। এইবার আয় ঘুম, আয় ঘুম, আয় আমার চোখে আয়। চির নিদ্রাকে ঢেলে দে আমার দু চোখে। থাকুক সাক্ষী ওই ছাদের টবে রাখা বেল, মল্লিকা আর জুই শাখার দল। আর সাক্ষী থাক বিরোহিণী জ্যোৎস্নালোক। 4টে আফিমের গুলি কি যথেষ্ট নয় গো ভানু আমার চির ঘুমের জন্য? বলো না ভানু, বলো না, 4টে আফিমের গুলি কি যথেষ্ট নয় আমার চির ঘুমের জন্য? আমি চললাম প্রিয় সখা, আমি চললাম। তোমার নতুন দাদা রইল। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো, সুখে থেকো। আমি চললাম প্রিয় সখা, আমি চললাম। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। আমার মৃত্যুর জন্য আমি কাউকে দায়ী করতে পারি না। তুমি
আমার ভালোবাসা নিও, আমাকে মনে রেখো, আমাকে মনে রেখো প্রিয় সখা। বিদায়, চির বিদায় বন্ধু, বিদায়, চির বিদায় বন্ধু, তুমি চির বিদায়। ইতি হতভাগিনী তোমার নতুন বউঠান কাদম্বরী দেব। আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা